Welcome to Shafi's Gallery. আমার কিছু ইচ্ছে ছিল, পূরণ করার দায় ছিল একান্তই তোমার। কোনো এক সন্ধেবেলায় ব্যস্ত দিন শেষে ট্রামে চেপে বাড়ি ফেরার পথে চলন্ত ট্রামের জানালা দিয়ে স্ট্রিট লাইটের আলো আর মাঝে মাঝে কিছু ছায়া তোমার উদাসীন চেহারাটা কিভাবে ছুঁয়ে যায়, পাশের সারির সিটে বসে তা অপলক দৃষ্টিতে দেখার ইচ্ছে ছিল। আমার বোকা বোকা চিঠিগুলো পড়ে তুমি ন্যাকামো ভেবে হাসতে নাকি রাগ করতে, সেটা দেখার ইচ্ছে ছিল। প্রচণ্ড কুয়াশাচ্ছন্ন কোনো এক শীতের সকালে প্রথম রোদের আগমনে নদীর তীর ঘেঁষে নরম ঘাসের গালিচা জুড়ে তোমার হাতে হাত রেখে হেঁটে চলার ইচ্ছে ছিল, কিন্তু তুমি আমার জন্য একটুখানি সময় করে উঠতে পারলে না। কত শীত যে পেরিয়ে গেল, নদীর তীরে এখন জঙ্গলি উদ্ভিদের আধিপত্য, যেমনটা আধিপত্য হেয়ালির আমাদের সম্পর্ক জুড়ে। তোমার সাথে নৌকো ভ্রমণের ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল। বৈঠা ছিল, বৈঠা বাবার সামর্থ্য ছিল, স্রোতের বিপরীতে গন্তব্য ছিল, কিন্তু সাথে তুমি ছিলে না। তুমি গা ভাসালে স্রোতের অনুকূলে। তোমার সাথে নৌকো ভ্রমণের ইচ্ছেটা নগর করে রেখেছি স্বপ্ন নদীর তীরে। অযত্নে নৌকা ছেয়ে যায় মশে, ঘুন পোকা ঝাঁঝরা করে দেয়, তবু মায়ার দড়ি শক্ত করে জুড়ে রাখে নৌকা আর নগর। কোনো এক জোছনা রাতে সভ্য সমাজের অন্তরালে ভেবেছিলাম তোমাকে নিয়ে হারিয়ে যাব বনে। জোনাকিদের কথা দিয়েছিলাম, সাক্ষী থেকো তোমরা আমার প্রেয়সীর সাথে অপার্থিব নৈশ ভ্রমণের। কিন্তু তুমি আসলে না। আঁকড়ে ধরলেই সভ্য সমাজ। জোনাকিরা সহমর্মী নয়, তারা উপহাস করে। প্রিয় জোছনা এখন অসহ্য, শিলাবৃষ্টির মতো ঝরে পড়ে। আমাদের একসাথে হারানোর ইচ্ছেটা পূরণ হলো না। সহস্র ইচ্ছের ঝুড়িটা এক গভীর রাতে আমার ঘুমন্ত বুকে রেখে সমস্ত দায় এড়িয়ে তুমি একাই হারিয়ে গেলে অজানায়।